এই পাখিগুলো নিয়ে পোষ মানাতে পারবেন এবং কথা শিখাতে পারবেন। এই গ্রোথ দেখেন পাখিটার, আমার হাতের থেকেও বড়। এইটা হচ্ছে সেই টার্কিশ ব্লু রিংনেকটা। এক একটা পাখির মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। এই দেখেন, আপনারা যদি চান এই ছোট বয়সী পাখিগুলো নিয়ে সুপার ফ্রি ফ্লাইট টেম করাতে পারবেন এবং কথা শিখাতে পারবেন। এটা হচ্ছে কি রেইনবো লরির বাচ্চা না, কিন্তু এটা রেড ক্যাপ লরির বাচ্চা। দেখছেন, এই সেই রেড ক্যাপ লরি, মাশাল্লাহ কালার কোয়ালিটি 100%, সুপার রেড ফ্যাক্টর, সুপার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম এন্ড ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এসকে শখের পাখি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে অনেকগুলো বাচ্চা পাখি থাকবে, অনেক অনেক সানকোনোর, ইয়েলো রিংনেক, রেইনবো লরি, ব্লু রিংনেক, অনেক অনেক পাখি থাকবে। পাখিগুলোর বিষয়ে ডিটেলসে আমি জানিয়ে দেব, দাম, বয়স সবকিছুই আমি ভিডিওতে বলে দিব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু না টেনে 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 ভিডিও দেখলে সকল পাখি আপনারা দেখতে পারবেন না, দাম বয়স ডিটেলসও জানতে পারবেন না। আর যারা পাখি পছন্দ করে দেখে শুনে নিতে চান তারা সরাসরি আমার বাসায় চলে আসবেন। আমার লোকেশন ঢাকা কমলাপুর, স্টেডিয়ামের পাশেই আমার বাসা। স্টেডিয়ামের সামনে এসে ফোন দিবেন, আমি এসে রিসিভ করবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমার কাছে দেখতেছেন কিন্তু দুইটা সানকোনোর পাখি, দেখতে লাগে অনেক বড় পাখি, অ্যাডাল্ট পাখির মতন। আসলে না, এটা হচ্ছে বাচ্চা পাখি। এখনো কিন্তু আমার হাতে হ্যান্ডফিট করে, 3 বেলায় হ্যান্ডফিট করে। ওরা কিন্তু এখনো একা একা খায় না। দেখছেন, দেখেন কত সুন্দর অ্যাক্টিভ। এটাও কিন্তু হ্যান্ডফিট করে। ওর মুখটা কই, অনেক সুন্দর। আর গ্রোথ কোয়ালিটি কিন্তু অনেক ফাস্ট, অনেক ভালো। সুপার টেম হবে, সুপার। যদি কেউ নিতে চান পাখিটা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু অনেকগুলো সানকোনোর বেবি নিয়ে আসছি। দেখেন এই যে মাশাআল্লাহ, এর কালার কোয়ালিটি অনেক সুন্দর হবে। এই যে দেখেন, সুপার কোয়ালিটি হবে, সুপার। এক একটা পাখির মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন, প্রত্যেকটা পাখি অ্যাক্টিভ হবে। আর এটা হবে রেড ফ্যাক্টর। এই পাখিটা অনেক লাল হবে, অনেক সুপার রেড ফ্যাক্টর হবে এই একটা পাখি। আর এই যে একটা পাখি দেখেন, সুপার লেভেলের রেড ফ্যাক্টর পাখি হবে। এগুলো আসলে কালার আসতে 1 থেকে 1.5 বছর সময় লাগে। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার, ছোট পাখিগুলোর বয়স হচ্ছে 1 মাস প্লাস। এইটার বয়স হচ্ছে 1 মাস, আর ওগুলো হচ্ছে 1 মাস প্লাস 40 দিনের মতন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। তো ভিউয়ার, যদি পাখিগুলো আপনারা নিতে চান, এই পাখিগুলোর দামটা হচ্ছে 16,000 টাকা। ছোট বড় পার পিস 16,000 টাকা। ভিউয়ার্স দেখেন, আপনাদের জন্য কি নিয়ে আসছি, আবার অনেক দিন পরে নিয়ে আসছি। আমার কাছে ছিল না কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর গ্রোথ কোয়ালিটি তো আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফাস্ট, সুপার গ্রোথ কোয়ালিটি। এই দেখেন, আপনারা আগে গ্রোথ দেখেন পাখিটার, আমার হাতের থেকেও বড়। কত বড় সাইজ পাখিটার, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এইটা হচ্ছে সেই টার্কিশ ব্লু রিংনেকটা। দেখেন আপনারা, ব্লু টিয়া পাখি কিন্তু সুপার লেভেলের টেম হয় এবং কথা বলে মানুষের মতো। নেই, আমি যে যে টিয়া পাখিগুলো দেখাবো সবগুলোই কিন্তু টেম হবে এবং মানুষের মতো কথা বলবে। আসো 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 আসো। তো ভিউয়ার্স, এই পাখিটা যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। 1 পিস মাত্র পাখি আছে, আরো 3 পিস পাখি আসবে সামনের কালকে, আরো 3 পিস বেবি আসবে ইনশাল্লাহ। আপনারা চাইলে নিতে পারবেন। এই বেবিটার দামটা হচ্ছে 16,000 টাকা। 16,000 টাকা এই পাখিটার দামটা হচ্ছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। এরপরে আমি সাদা কিছু বেবি নিয়ে আসছি, এই সাদা বেবিগুলো দেখাবো। এই দেখেন, আমি একদম সবথেকে ছোট বেবিটা আগে বের করি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট একটা বেবি। আপনারা দেখার সাথে সাথেই মাশাআল্লাহ বলবেন যে এত ছোট নাদান একটা বাচ্চা। দেখছেন, আমার মনে হয় না যে এর থেকে ভালো গ্রোথ কোয়ালিটি আছে, হয়। এই দেখেন, আপনারা নিজের চোখে দেখবেন। পাখিগুলো আমি বের করতেছি একদম ছোট থেকে বড় পর্যন্ত বের করবো। এই দেখেন, ছোট, মেজো, তারপরে সেজো, তারপরে আরো আছে, আরো আছে, আরো আছে। ধৈর্য ধরেন। আজকে সাদা অনেক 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 বেবি নিয়ে আসছে, সাদা বেবি দেখেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু সাদা বেবির কালেকশন অনেকগুলো নিয়ে আসছে, আর প্রত্যেকটা বেবি কিন্তু অ্যাক্টিভ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। সবগুলাই সাদা পাখি, প্রায় 10-12 পিস সাদা পাখি নিয়ে আসছি আজকের জন্য। যদি আপনাদের এই পাখিগুলো ভালো লাগে, নিতে চান, অবশ্যই স্ক্রিনশট নিয়ে মার্কিং করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ভিউয়ার্স, এই সাদা পাখিগুলোর দামটা হচ্ছে 12,500 টাকা, মাত্র 12,500 টাকা, হাই কোয়ালিটির অ্যালবিনো রিংনেক। তো ভিউয়ার্স, এখন কিন্তু এই পোষ মানানোর পারফেক্ট বয়স। যদি আপনারা চান, অবশ্যই এই পাখিগুলো নিয়ে পোষ মানাতে পারবেন এবং কথা শিখাতে পারবেন। এই পাখিগুলোর বয়স হবে 1 মাস বা 1 মাসের থেকে একটু বেশি। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক পিস লরির বাচ্চা। এটা হচ্ছে গিয়ে রেইনবো লরির বাচ্চা না, কিন্তু এটা রেড ক্যাপ লরির বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার এখনো কালার আসেনি। পাখি কিন্তু অনেক সুন্দর হয় রেড ক্যাপ লরি। এই আপনারা দেখেন এর বুকের নিচে, মাশাআল্লাহ, সুন্দর করে একটু দেখাও বাবা। দেখছেন, এই সেই রেড ক্যাপ লরি, বাংলাদেশের রেয়ার একটা পাখি রেড ক্যাপ লরি। তবে পাখিটা কিন্তু প্রচুর পরিমাণে টেম হয় এবং কথা বলে মানুষের মতো। আর এই রেড ক্যাপ লরি কিন্তু রেইনবো লরির তুলনায় অনেক বড় হয়। রেইনবো লরির তুলনায় কিন্তু রেড ক্যাপ লরি অনেক বড় হয়, অনেক। যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই এই রেড ক্যাপ লরিটা নিতে চান, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। রেড ক্যাপ লরিটা কিন্তু অনেক সুন্দর। এই পাখিটার বয়স হবে মাত্র 28 দিন। যদি আপনাদের ভালো লাগে, পাখিটা নেবেন। ভিউয়ার্স, লরিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি লরিটা আপনারা নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাখিটার দাম আলোচনা সাপেক্ষে ফোন করে দামটা জেনে নেবেন। আর যদি এই পাখির বিষয়ে আপনারা জানতে চান, আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি প্যারেন্টস সহকারে সকল পাখির ভিডিও আপনাদেরকে দিব। আর না হলে ইউটিউব, গুগলে সার্চ করে দেখতে পারবেন রেড ক্যাপ লরি কত সুন্দর হয়। ভিউয়ার্স, এখানে আরো দেখেন প্রায় 1 2 3 4 5 পিস সানকনন নিয়ে আসছি। মাশাআল্লাহ, পাখিগুলো অনেক সুন্দর, গ্রোথ কোয়ালিটিও অনেক ভালো হবে। পাখিগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা নিতে পারবেন। এই পাখিগুলোর বয়স হবে 1 মাস বা 35 দিন এরকম বয়স। আবার 20 দিন বয়সের একটা আছে, এই দেখেন অনেক ছোট, অনেক। পাখিগুলোর দাম চা হচ্ছে 14,000 টাকা। এর আগে আমি যেগুলো দেখাইছি ওগুলো বলছি 16,000 টাকা। ভিউয়ার্স, এর আগে আমি যেগুলো দেখাইছি এগুলো বলছি 16,000, আর এগুলো নিতে পারবেন আপনারা 14,000 টাকা পার পিস। যদি ভালো লাগে, অবশ্যই যোগাযোগ করবেন। আর না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। আর ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিতে পারেন। তো যদি ভালো লাগে, অবশ্যই এই পাখিগুলো কালেকশন করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, এখানে এক পিস দেখতে পাচ্ছেন ইয়েলো রিংনেক, মানে হলুদ টিয়া পাখি, পিওর নেদারল্যান্ড ব্লাড লাইন, 100% নেদারল্যান্ড ব্লাড লাইন। পাখিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে আপনাদের জন্য অনেকগুলো ইয়েলো রিংনেক বেবি নিয়ে আসছি। এর ভিতরে এই পাখিটা হচ্ছে সব থেকে বড় বেবি। দেখেন, বিউটিফুল একটা পাখি। ভিউয়ার্স, পাখিটা কিন্তু অনেক সুন্দর এবং হেলদি কোয়ালিটিফুল। এই দেখেন পাখিটার গ্রোথ কোয়ালিটি দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর গ্রোথ কোয়ালিটি। আর ঠোঁট দেখছেন, ঠোঁটটা হবে টকটকে লাল, আর চোখটাও হবে একদম রক্তের মতো লাল। পিওর নেদারল্যান্ড ব্লাড লাইন ইয়েলো রিংনেকের বেবি। এখানে আছে ভাইয়া 3 3 6 পিস, আবারও 6 পিস পাখি নিয়ে আসছি। মাশাআল্লাহ, আজকে পাখিগুলোর গ্রোথ কোয়ালিটি হেলদি। এই দেখেন, আপনারা যদি চান এই ছোট বয়সে পাখিগুলো নিয়ে সুপার ফ্রি ফ্লাইট টেম করাতে পারবেন এবং কথা শেখাতে পারবেন। সব থেকে মজার ঘটনা হচ্ছে, টিয়া পাখি কিন্তু মানুষের মতো কথা বলে, একদম অবিকল মানুষের মতো কথা বলে, মানুষের কাছে কাছে থাকতে পছন্দ করে। দেখেন কতটা ফ্রেন্ডলি। এই দেখেন, আমি আসলে ছোট ছোট বেবি নিয়ে আসি, এগুলারে নিয়ে আসে পোষ মানাই। পোষ মানানোর পরে এই পাখিগুলো দিয়ে কথা শেখানো সম্ভব হয়। আর যে পাখিগুলো মানে বাবা মা বড় করে, এগুলা দিয়ে কিন্তু কথা বলানোটা সম্ভব হয় না। দেখছেন, অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা পাখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাখিগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই নিতে পারবেন। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 14,000 টাকা পার পিস। ভিউয়ার্স, পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 14,000 টাকা পার পিস। আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। এই দেখেন, এই যে বড় নেন, এইগুলো নেন, 14,000 টাকা পার পিস। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দুইটা ব্লু কনুর। মাশাআল্লাহ, কালার কোয়ালিটি 100%, অনেক সুন্দর, সুস্থ এবং অ্যাক্টিভ টেম করা পাখি। আপনারা জানেন আমি কখনোই খারাপ পাখি দিয়ে থাকি না। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এর কালার দেখেন, চমৎকার কালার। আর 100% জোড়া হবে এই পাখিটা, 100% জোড়া হবে। সামনে যে পাখিটা দেখতেছেন, এই পাখিটা মেল হবে, আর ওই পাখিটা হবে ফিমেল।
ভিউয়ার্স পাখিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পাখিগুলো হচ্ছে গিয়া প্রায় অ্যাডাল্ট পাখি, মাশাআল্লাহ। পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে 16,000 টাকা জোড়া পার পিস। সিঙ্গেল পিসও নিতে পারবেন, চাইলে মেল চাইলে ফিমেল আপনারা চাইলে নিতে পারবেন, যে কোনোটাই। পার পিস 8,000 টাকা দাম চাওয়া হচ্ছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। ভিউয়ার্স এরপরে থাকবে আরেকটা গ্রিন চিক কনুর, সুপার লেভেলের টেম গ্রিন চিক কনুর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা, এই দেখেন, ওয়াও। এই পাখিটা যদি আপনারা নিতে চান অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে ফোন করবেন। পাখিটার বয়স হবে প্রায় 8 মাস, একদম সুপার টেম, ফ্রি ফ্লাইট টেম, কোনো রকমের কোনো কামড় দিবে না। পাখিটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, নাহলে সরাসরি কল করবেন। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা। আমি একটু দেখাই, এই যে একটু যাও, এই দিকে যাও। এই যে এই পাখিটার দাম মাত্র 6,000 টাকা চাওয়া হয়েছে। যদি আপনারা চান নিতে পারবেন। আর কয়েকদিনের ভিতরেই গ্রিন চিকের বেবি চলে আসবে আমার কাছে, 4,000 থেকে 4,500 টাকা পার পিস। আর এই অ্যাডাল্ট মেল পাখিটা, এই পাখিটা কিন্তু মেল হবে, 100% মেল পাখি। এই অ্যাডাল্ট মেল পাখিটা যদি কারো প্রয়োজন হয় তাহলে নিতে পারবেন। একদম সুপার লেভেলের রেড ফ্যাক্টর, আমি আপনাদেরকে দেখাই, দেখেন, সুপার রেড ফ্যাক্টর, সুপার। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হবে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম, আবার দেখা হবে সামনের ভিডিওতে। যদি আপনাদের পছন্দের পাখি থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন। আর আপনাদের যদি কোনো পাখি বিষয়ে কোনো হেল্প প্রয়োজন হয় আমার থেকে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ বা সরাসরি ফোন করে বলবেন। আপনাদের পাখির যে কোনো সমস্যায় সমাধানে আসি আমি ইনশাআল্লাহ, যতটুকু সম্ভব, যতটুকু আমি জানি আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।